প্যানাসোনিক বুম এবং বয়া যে এমন এই দুটোরই সাউন্ড কোয়ালিটি কম্পেয়ার করে দেখাবো। ভিউয়ার্স, আমার হাতে রয়েছে প্যানাসোনিক বুম এবং এটি আমি এখন টেলি মোডে রেখে ভিডিওটা রেকর্ড করছি, সুতরাং আপনারা বুঝতে পারতেছেন টেলি মোডে থেকে আমাদের সাউন্ডটা কেমন আসবে। আপনারাই নিজেরাই বুঝতে পারতেছেন আসলে সাউন্ডটা কেমন আসবে। আমাদের প্যানাসোনিক বুমের তিনটে মোড রয়েছে, নর্মাল মোড, উপরে রয়েছে টেলি মোড, মাঝখানে রয়েছে নর্মাল মোড এবং নিচে রয়েছে অফ। ভিউয়ার্স, আমি এখন কথা বলতেছি প্যানাসোনিক বুমের নর্মাল মোড দিয়ে। আমি এই যে টেলি মোড দিয়ে কথা বলছিলাম, আমাদের টেলি মোডে শুধুমাত্র এই উপরের অংশটা মাইক্রোফোনের কাজ করে এবং আমাদের যে নর্মাল মোডটা রয়েছে, আমাদের নর্মাল মোডটা আসলে চারিদিকে রাউন্ড করে কাজ করে এই প্যানাসোনিকের বুমের এই নর্মাল মোডটা। সুতরাং যারা শর্ট ফিল্ম বা নাটক করতে চান তারা নর্মাল মোড ইউজ করে ব্যবহার করতে পারেন, এবং যারা ইন্টারভিউ নিতে চান তারা শুধুমাত্র আপনার এই উপরে যে টেলিমুডটা রয়েছে টেলিমুডটা ইউজ করে কথা বলতে পারেন, তাহলে খুব একটা সুন্দর একটা সাউন্ড কোয়ালিটি পাবেন। এই হলো আমাদের প্যানাসোনিক বুমের যে সাউন্ড কোয়ালিটি এটা। তো এবার আমরা চলে যাবো বয়া এমনে দেখি আসলে কেমন সাউন্ড কোয়ালিটি আসে। ভিউয়ার্স, আমি এখন কথা বলতেছি বয়া এমন দিয়ে, এবং এটির সাউন্ড কোয়ালিটি আপনারা নিজেই যাচাই করতে পারবেন, যে আসলে কম্পেয়ার করতে পারবেন যে আমার প্যানাসোনিক বুম রয়েছে আমার হাতে, এটির সাউন্ড কোয়ালিটি ভালো নাকি বয়া এমনের সাউন্ড কোয়ালিটি ভালো। আশা করি আমার যে হাতে প্যানাসোনিকের বুমটি রয়েছে এই প্যানাসোনিকের বুমের সাউন্ড কোয়ালিটি অনেক বেটার আসবে আমার বয়া এমন থেকে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা আমাদের চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।